let's go, motherfucker. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের একটি ভয়ঙ্কর জিনিস দেখাতে যাচ্ছি। সেটি হলো, দেখুন আমার বাইকের ইঞ্জিন অয়েলটার কালার। অনেক সময় দেখা যায় যে আমি সুজুকি জিক্সার এসএফ গ্রুপে যেই নতুন এফআই বাইকটা যে সংস্করণ আসছে, সেই বাইকের অনেকের ইঞ্জিন অয়েল আমি এরকম হতে দেখছি। তো আজকে আমি সরাসরি আমার বাইকে এটার প্রমাণ পেলাম। আসলে স্বনামধন্য যে কোনো ব্র্যান্ডে এরকম হতে পারে। আমি মতুল ইনটেক একটা বোতল নিয়েছিলাম, যা আমি পুরা অরিজিনাল পাইছি। তারপরেও কিভাবে ভিতরে নকল ইঞ্জিন অয়েল ওরা ঢুকিয়ে দিছে, আসলে এটা কি বলবো, কিছু বলার নাই। তো ভিউয়ার্স, আমি চিন্তা করছি এখন থেকে এই ধরনের স্বনামধন্য কোম্পানি না নিয়ে আমি চেষ্টা করব যে বাইকে অরিজিনাল জিনিসটা ঢোকাতে, কারণ এগুলোর ভিতরে আমি দেখছি ভেজাল বেশি। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে ব্র্যাক্স একটি ইঞ্জিন অয়েল আমি আজকে আমার বাইকে দিব। সেটার দাম মাত্র 480 টাকা। এটি সেমি সেন্ট্রিক একটি ইঞ্জিন অয়েল 20W50। আর এটি সাধারণত জার্মানির ফর্মুলা, আর এটি ইউনাইটেড আরব আমিরাত মানে প্রস্তুত। এটা আমার অনেক ভাই ব্রাদার ইউজ করছে, তো তাদের কাছে এর ফিডব্যাকটা আমি অনেক ভালো পাইছি। দেখা যাক যে এটি চালিয়ে কি কি অবস্থা হয়। আর এটি দিয়ে আমি অবশ্যই একটি আপনাদের সাথে রিভিউ শেয়ার করব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমি বাইকটি প্রায় 4 কিলোমিটার চালিয়ে আসছি, মানে 4.5 কিলোমিটার মতো। তো আর এটির ইঞ্জিন সাউন্ড আপনারা দেখতে পাচ্ছেন যে আগের থেকে অনেক স্মুথ হয়েছে। বিশ্বাস করবেন না ভিউয়ার্স, আমি আমার বাইকে আগে 1 লিটার মতো ইঞ্জিন অয়েল দিয়েছিলাম। আর এটি নকল হয় প্রায় আপনার 1250 ml এর মতো ইঞ্জিন অয়েল হয়ে গেছে। আর ইঞ্জিন অনেক ওভারহিট হইতো। আর হয়তোবা আর 200-400 চালাইলে আমার বাইক ইঞ্জিন সিজও করতে পারতো। তো আসলে আল্লাহ বাঁচাইছে। যাই হোক ভিউয়ার্স, ইঞ্জিন অয়েল দেওয়ার সময় অবশ্যই এই জিনিসগুলো মাথায় রাখবেন যে অবশ্যই সেটি নামি দামি ব্র্যান্ড না হলেও যাতে আপনার অথেন্টিক অরিজিনাল হয়। ভিউয়ার্স, মনে রাখবেন যে যে ব্র্যান্ডেরই হোক না কেন ইঞ্জিন অয়েল, অরিজিনালটার কোনো বিকল্প নাই। তো ভালো থাকবেন ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।